হ্যালো বন্ধুরা, সাধারণভাবে কেউ আমাদেরকে কল করলে আমাদের ফোনে একটি রিংটোন বেজে ওঠে। কিন্তু কি হবে যদি আমাদেরকে কেউ ফোন করা মাত্রই আমাদের ফোনে একটি ভিডিও রিংটোন শুরু হয়? বিষয়টা ইন্টারেস্টিং না? তো চলুন আজকের ভিডিওতে আমি এটিই দেখাবো কিভাবে আপনারা আপনাদের ফোনে ভিডিও রিংটোন সেট করবেন। তো বেশি কথা না বলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে আমার আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, এইরকমই ইন্টারেস্টিং ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন। তো চলুন মোবাইল স্ক্রিনে যাওয়া যাক। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমি মোবাইলের স্ক্রিনে চলে এসেছি। মোবাইল ফোনে ভিডিও রিংটোন সেট করার জন্য আপনাকে যেটি করতে হবে, আপনাকে একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। অ্যাপ্লিকেশনটি ইনস্টল করার জন্য গুগল প্লে স্টোরটিকে ওপেন করবেন এবং গুগল প্লে স্টোরটিকে ওপেন করার পর আপনারা সার্চ বারে লিখবেন ভিডিও রিংটোন। এটা লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করলে আপনারা অনেকগুলি অ্যাপ্লিকেশান পেয়ে যাবেন। এখানে আপনি কি করবেন, 2 নম্বর অ্যাপ্লিকেশানটিকে ইনস্টল করে নেবেন। আপনাদের সুবিধার্থে এই অ্যাপ্লিকেশানটির লিঙ্ক আমি ডেসক্রিপশানেও দিয়ে দেব। তো এই অ্যাপ্লিকেশানটি আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন। আমার এখানে আমি এটি ডাউনলোড করতে দিয়েছি। যতক্ষণে এটি ডাউনলোড হচ্ছে ততক্ষণ একটু অপেক্ষা করে নিই আমরা। দেখতেই পাচ্ছেন আমার কাছে অ্যাপটি ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে। এবার এখান থেকে আমি এটিকে ওপেন করে নেব। অ্যাপসটিকে ওপেন করলে এরকম একটি অপশান আপনাদের সামনে চলে আসবে। এখানে লেটস গো এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম কতগুলি অপশান আসবে। এখানে আপনারা সেট অপশানে ক্লিক করতে থাকবেন। তারপরে এটাকে আপনারা এখান থেকে পারমিশনটা এনাবেল করে দেবেন। তারপরে আবারও ব্যাকে আসবেন। ব্যাকে আসার পরে ড্র ভিডিও, এটিকেও আপনারা পারমিশন দিয়ে দেবেন। এই সেট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এইটাকে আপনারা এনাবেল করে দেবেন। এইভাবে আপনারা জেনারেল পারমিশন, এটাকেও আপনারা সেট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনারা পারমিশন অ্যালাউ করে দেবেন। সবগুলির পারমিশন অ্যালাউ করে দেওয়ার পরে এখানে একটি অপশান পেয়ে যাবেন কন্টিনিউ। এই কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবেন। কন্টিনিউ অপশানে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে কিছুটা এরকম একটি অপশান শো করবে। এখানে আপনারা কি করবেন, এই ভিডিও অপশানে ক্লিক করবেন। যেহেতু আপনারা ভিডিও রিংটোন সেট করতে চান সেহেতু ভিডিও অপশানে ক্লিক করবেন। ভিডিও অপশানে ক্লিক করার পরে এখানে আপনাদের সামনে অজস্র ভিডিও চলে আসবে, যেগুলি আপনার ফোন আসার সাথে সাথেই বেজে উঠবে। যেমন আমি এখানে আপনাদেরকে একটি দেখাচ্ছি। সাপোজ আমি আপনাদেরকে এই ভিডিওটি দেখাচ্ছি। এই দেখুন, ভিডিওটি দেখতে পাচ্ছেন কত সুন্দর। কেউ যদি আপনাকে ফোন করে ঠিক এরকমভাবে কিন্তু আপনার ফোনে ভিডিও প্লে হতে থাকবে। আপনাকে জাস্ট সেট থিম এই অপশানে ক্লিক করতে হবে। এরকমভাবে আপনি আরও অনেক থিম পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে আরও প্রচুর থিম আছে। আপনারা একে একে এগুলি ট্রাই করে দেখবেন। আমি আপনাদের আরও একটি দেখাই এখান থেকে থিম। এই দেখুন, দেখতে পাচ্ছেন এগুলি অনেকটাই সুন্দর থিম। আপনারা চাইলে এগুলি এক এক করে ইউজ করতে পারেন। এবং এখানে যে থিমগুলি আছে এগুলি যদি আপনার পছন্দ না হয় সেক্ষেত্রে আপনারা নিজেরাও নিজেদের থিম তৈরি করতে পারবেন। আপনাদের যদি গ্যালারিতে কোনো ভিডিও থাকে সেক্ষেত্রে সেই ভিডিওটাও কিন্তু এখানে লাগাতে পারবেন। তো সেটির জন্য কি করবেন, সিলেক্ট ফ্রম গ্যালারি এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনার ফোনে থাকা সমস্ত ভিডিওগুলি শো করবে। সাপোজ এখানে আমি আমার ফোন থেকে একটি ভিডিও নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। সাপোজ আমি আপনাদের দেখানোর স্বার্থে এই ভিডিওটিকেই সিলেক্ট করে নিলাম। ভিডিওটিকে সিলেক্ট করার পরে এখানে ডান অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমি যে ভিডিওটি সিলেক্ট করলাম সেটা এখানে কিন্তু চলে এসেছে। এবার আমি যদি এটিকে সেট থিম অপশানে ক্লিক করি সেক্ষেত্রে এটি আমার এনাবেল হয়ে যাবে। এইভাবে আপনারা খুব সহজেই ভিডিও রিংটোন দিতে পারবেন। এবং আপনারা যদি চান ভিডিওর জায়গায় আপনারা কোনো সুন্দর ব্যাকগ্রাউন্ড দেবেন সেক্ষেত্রে এই ব্যাকগ্রাউন্ড অপশানে ক্লিক করবেন। এখানেও আপনারা সুন্দর সুন্দর কতকগুলি ব্যাকগ্রাউন্ড পেয়ে যাবেন। চাইলে এগুলি আপনারা ইউজ করতে পারেন। এবং এখানে আরও একটি অপশান পেয়ে যাবেন কল বাটনস। এই অপশানে যদি আপনারা ক্লিক করেন সেক্ষেত্রে আপনারা কল রিসিভ করা এবং কল কেটে দেওয়ার যেই বাটনগুলি আছে এগুলি কিন্তু চেঞ্জ হয়ে যাবে। যেমন এখানে দেখতে পাচ্ছেন এইভাবে আপনারা চাইলে এই কলের
যে বাটনগুলি আছে এগুলি একটা একটা করে আপনারা ইউজ করে দেখতে পারেন। এবং সব শেষে আপনার যখন সেটিং করা কমপ্লিট হয়ে যাবে সেক্ষেত্রে আপনারা এই প্রিভিউ অপশান একবার ক্লিক করে পুরো ভিডিওটি দেখে নিতে পারেন। এই দেখুন, প্রিভিউ অপশানে ক্লিক করার পরে কিন্তু আমার পুরো যেই ফাইনাল লুকটি আছে সেটি কিন্তু এখানে চলে এসেছে। এইভাবে আপনারা খুব সহজেই আপনাদের ফোনের রিংটোনটিকে আপডেট করে নিতে পারবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর আপনার বন্ধু ও ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর আপনারা যদি ভিডিওটিতে বুঝতে কোথাও অসুবিধা হয় সেক্ষেত্রে আপনারা আমাকে ইনস্টাগ্রামে মেসেজ করতে পারেন। ইনস্টাগ্রামের লিংক আমি ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।